বিচার চাই, সুগত রায়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সুগত রায়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সুগত রায়ের বিচার চাই। কেন কেন তুই আমার বউকে খুন করলি বল? কেন কেন তুই আমার বউকে খুন করলি? কেন কেন গ্রামে সোনা পড়া ফসলে আগুন লাগিয়েছিস? বল কেন কেন গরিব মানুষের মুখে খাবার খেয়ে নিতে চেয়েছিস? বল কেন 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 বল? আজ তোর কারণে এই সমাজের বুকে আমি ধর্ষিতা। কেন তুই আমার জীবনটা এইভাবে শেষ করে দিলে? বল কেন? বন্ধ কর এমন হিংসার খেলা। এইভাবে মারতে থাকলে ও যে মারা যাবে। অন্যায় করেছে, সাজাও পাবে। পাপিকে খুন করে নিজেদের পাপ পারি ওরা। কেন তুই রজতের বউকে খুন করলে? সাবিত্রীকে বলাৎকার করলে? এত বড় জঘন্য অপরাধ করার সময় নিজের সন্তানের কথা একবারে ভাবলি না? চুপ করে আছিস কেন? জল, আমার শুধু একটু জল ভিক্ষা দাও। রাজত, ওর হাতের বাঁধনটা খুলে দে আর ওকে একটু জল ভিক্ষা দে। আর সত্যি কথা না বললে ওকে কঠিন শাস্তি দেওয়া হবে। ঠিক আছে জমিদার বাবু, ওকে আমি জল ভিক্ষাই দিচ্ছি। রজত, রজত! জমিদার বাবু, আপনি আপনি চুপ করে দাঁড়িয়ে থাকবেন না। ও যে একটা হিংস্র জানোয়ার, একটা শয়তান। ও যে ছায়া পেলে সবাইকে খুন করবে, তাই এর একটা বিহিত আপনি করুন। আমি মরার আগে যেন এই শয়তানটার মৃত্যু আমি দেখে যেতে পারি। লজ্জা! এই শিক্ষিত সমাজের কাছে এ যে চরম লজ্জা। লজ্জা? শিক্ষিত সমাজ? গিন্নিমা, এই সমাজ এখন অনেক বদলে গেছে। এই দেশের মানুষকে তাকে হিংসা করে, ধর্ষণ কোন রাজধানী আছে, নিত্যদিনের খেলায় দাঁড়িয়েছে। এই সমাজ এখন অনেক বদলে গেছে। তোদের মতো মানুষদের জন্য বদলে গেছে। তোদের কারণে মানুষ ভয়ে ভয়ে দিন কাটে। ধর্ষণ, খুন, রাজধানী, ভেবে দেখিস না কত বড় ভুল করছিস। কিসের ভুল? যারা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি সম্পদ চুরি করে ওই বিদেশে চলে গেল, তারা কোনো ভুল করলো না। আর যে ছেলেটা খিদে জ্বালাই ওই রাস্তার দোকান থেকে একটা রুটি চুরি করে খেয়েছে বলে সেই ছেলেটা কি বড় ভুল করেছে? বন্ধ করতো সত্যের বাণী। আর তুই সত্যের সামনে দাঁড়িয়ে আজ গ্রামের সকল মানুষ সত্যের মশাল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তোকে খুন করবো বলে আজ গ্রামের সকল মানুষ অশান্তির আগুনে চলছে। তোর বিচারের কিসের বিচার? আমি সুকান্ত রায়, আমার বিচার আমি নিজে করি। জমিদার বাবু, একটা কথা মনে রাখো, আমি একটা আহত চিতাবাঘ। আর এই চিতাবাঘ যে ওর খাত থেকে ছাড়া পাই, যার আমার স্ত্রীকে ডাইনি অপবাদ দিয়ে শেষ করছে, এই প্রতিটা গ্রামের মানুষকে আমি সহজে শেষ করে দেবো। জমিদার বাবু, সহজে আমি শেষ করে দেবো। সুকান্ত, সুকান্ত ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে। সুকান্ত, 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 এতে কি করলি? একবার ভেবে দেখলি না এই সন্তানের কথা, সন্তানের ভবিষ্যতের কথা? আমার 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 সন্তানকে আমার কোলে একটু দেবে? ওকে না, ওকে না, আমাকে বড় আদর করতে ইচ্ছা করছে। এই জড়িয়ে ওকে আমাকে ঘুমানোর গান শোনাতে ইচ্ছা করছে। দেবে গিন্নিমা, আমার সন্তানকে আমার কোলে একটু দেবে? সুকান্ত, তোর সন্তানকে তুই কোলে নে। যার একটু হাসিতে আলো হয়ে যা, ভালোবেসে তারে আমার বুকি ভরে যা। সুকান্ত, যার একটু হাসিতে আলো হয়ে যা, ভালোবেসে তারা আমার বুক ভরে যা। যার একটু হাসিতে ভালো হয়ে যায়। সুকান্ত, সুকান্ত, সুকান্ত। শুকিয়ে গেছে জীবনে গঙ্গা, বুকে এখন চোরাবালি। সুখে গেছে ও
আদরে আমার থাক না খোকা বুকেতে আদরে আমার ঘুম ঘুম চোখে মর কাজে ডাকছে আমার যার একটু হাসিতে আলো হয়ে যায় ভালোবেসে তার আমার বুক ভরে যায় যার একটু হাসিতে আলো হয়ে যায় ভালোবেসে তারে জমিদার বাবু আপনি কি করলেন নিজে নীতি কর্তব্য পালন করতে গিয়ে একটা সন্তানের ভবিষ্যৎ তুমি শেষ করে দিলে আমি জমিদার চন্দ্রশেখর রায় চৌধুরী অন্যায়কে সর্বদা ঘৃণা করি তাই বলে কোনো সুন্দর জীবনকে শেষ করে নয় তাই আজ থেকে এই সন্তান আমার কাছে আমার পরিচয়ে বেঁচে থাকবে দলপাপাটা সুশীল গায়েন ও সুকুমার গায়েন দল ম্যানেজার রাজু ঘোরাম সহ ম্যানেজার ইন্দ্রজিৎ গায়েন ধোনি রীতা সাউন্ড সার্ভিস নিয়ন্ত্রণে বিনোদ সর্দার আলো গায়েন ইলেকট্রিক নিয়ন্ত্রণে অমিত বৈদ্য যন্ত্র সঙ্গীতে মুখ্য যন্ত্রী সুমন মণ্ডল তবলার জাদুকর দীপক সর্দার ও অক্টোপে মাস্টার রাজেশ চরিত্র চিত্র আজকের গায়ক নায়ক পুণ্য শিকারী নবোদয়ের নতুন সূর্য বিকাশ বাচকা রূপের রানী কুমার রাজু রাত পালনের মেসেঞ্জার সুজন সর্দার প্রতিভাময়ী প্রদীপ রায় ও গাজন প্রিয়া প্রসেনজিৎ সর্দার ও গাজন মহানায়ক সুন্দর গায়েন ও গাজন প্রতিবাদী বিদ্যুৎ কুমার সরল পিতা ভালোবাসা ভাষা দিয়েছে পাশে যে কোথা কোনো আমি তাকে বুকে নিয়েছে সে যে রয়ে গেছে চোখেরই তারাতে আর তো বলো খেলো না হে আবার স্বপ্ন সাধনা ভুলবো না কখনোই গা তুমি না শুরু করতে চলেছে আমাদের প্রথম পর্বের প্রথম নিবেদন বিদ্যুৎ কুমার রচিত অভিনীত সুন্দর গায়ের নির্দেশিত আমি জীবন নাটকের খলনায়ক তোমায় যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে এই অনিবার চিরকাল ধরে মুক্ত হৃদয়ে গাঁথিয়াছে গীতহার কত রূপ ধরে পড়েছ বলাই নিয়েছ কত উপহার জনমে জনমে যুগে যুগে এই অনিবার মুগ্ধ আমি কবিতারই পানি মন হলো চঞ্চল এটা হৃদয় ধরে দিতে চাই যতই করে ছল একি তুমি হ্যাঁ তুমি তো পুরো আমাকে লজ্জা পাইয়ে দিলে কেন যখন নিজের শব্দের মানুষ এসে গোপন ভাবে ধরে দেয় তখন যে সেই নারীর কাছে কত বড় লজ্জা তা তুমি বোঝো না তাই আমি তোমার সাথে কিভাবে বলবো তোমার তুমি যে শুধুই আমার যত ভালোবাসা জড়িয়েছি তোমার মায়া কিভাবে বলবো তোমার তুমি যে শুধুই আমার যত ভালোবাসা জড়িয়েছি তোমার মায়া কিভাবে বলবো তোমার কথা দাও আমার সাথে সারা জীবন থাকবে সাথে ছায়া হয়ে সুখে দুঃখে দুজনে রব সাথে কথা দাও আমার সাথে সারা জীবন থাকবে সাথে ছায়া হয়ে সুখে দুঃখে
তব সৃষ্টি ধন্য করো গো আমায় জীবন ধন্য করো গো আমায় জীবন শুধু তোমার ছোঁয়া তবে বলবো তোমার তুমি যে শুধুই আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া জড়িয়েছে তোমার মায়া জড়িয়েছে তোমার মায়া কিভাবে বলবো তোমার নন্দিনী নন্দিনী আমি যে তোমাকে সত্যিই খুব ভালোবাসি আর তোমার ভালোবাসায় আমি আমার জীবনটাও দিতে রাজি এটাই তো আমি চাই। আমি জমিদার চন্দ্রশেখর রায় চৌধুরী অন্যায়কে সর্বদা ঘৃণা করে আমি অবাক হয়ে যাই আমার চোখের সামনে আমার বাড়িতে প্রেম নিবেদন বাবা বাবা আমি তোমাকে বলেছিলাম না আমি বিদেশে পড়তে গিয়ে তাছাড়া ও না খুব ভালো ছেলে আর আমি ওকে ভালোবাসি। তোর ভালো মন্দ বোঝার দায়িত্ব আমার আছে রে মা। হ্যাঁ তাছাড়া তোর সুখ তো আমার সুখ। তাহলে আর দেরি কেন চাহা তাই করে দাদা তুমি হ্যাঁ রে মা আমি পাশের ঘর থেকে সব শুনেছি তা বাবা তোমার পরিচয় নাম আমার বিভন্ন রায় পিতার নাম অভিমন্যু রায় গ্রাম শিমুলগঞ্জ বিদেশে পড়াশোনা শেষ করে বাবার ব্যবসাটাকে দেখাশোনা করছি তাহলে আমি এখন যাই বলতে নেই ভালো আছি নন্দিনী আমি তাহলে আসি বাবা বাড়িতে তো সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু নন্দুকে তো দেখতে পাচ্ছি না নন্দু কোথায় বাবা নন্দ আবার কোথায়? হয়তো কোনো বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে কর্তব্য পালনে। নন্দু আবার কোথায় হয়তো পুরনো স্মৃতি বুকে নিয়ে কোনো এক নদীর ধারে আপন মনে গান গাইছে ঠিক আছে মা তাহলে নন্দু আজকে বাড়িতে আসুক ও আসলে ওর সাথে আমি জানি না কি গাইবো আমি ভুলে গেছি বুকে শুধু হাঁকা সেই তো সাথী আমার কেমন করে ছিন্ন বিলাই তুলব যে সুর তোমার কথাই সেই সব সুর সব হারালো কোথায় জানি না কি গাইবো আমি ভুলে গেছি বুকে শুধু হাহাকার সেই তো সাথী আমার কেমন করে চিহ্ন বিনা তুলব যে সুর তোমার কথাই সেই সব সুর সব হারালো কোথায় নন্দু তুই আবার অতীতের কথা ভাবছিস বাবা তোর কষ্ট দেখলে আমাদের যে বড়ই কষ্ট হয় তাছাড়া আমরা তো আছি জন্ম দিল যে সে মাকে দেখিনি মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি জন্ম দিল যে সে মাকে দেখিনি মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি বুকি চাপা কান্না আকাশে তারা দেখে জীবনে পথে পথে খুঁজে গেছি মাকে কেমন করে ছিন্ন বিনা তুলব যে সুর তোমার কথায় সেই সব সুর সব হারালো কোথায় নন্দু তোকে আমি বারবার বলছি বাবা তুই অতীতটাকে ভুলে যা অতীতটাকে ভুলে যা আমি তো অতীতের কথা ভুলে যেতে চাই গো মা আমি তো অতীতের কথা ভুলে যেতে চাই কিন্তু আমার মন যে কখনো ভুলে যেতে দেয় না আমি যে ভুলে যেতে চাই আমি ভুলে যেতে চাই সেই হত্যাকাণ্ডের কথা সেই রক্তাক্ত দিনের কথা তুই নন্দ তুই সেই পুরানো অতীতটাকে মনে করিয়ে দিস না তুই সেই পুরানো অতীতটাকে মনে করিয়ে দিস না। তিনি তো শুধু জমিদার বাবুকে কাঁদিয়ে এ মা আমার ঠাকুর ঘরে অনেক কাজ বাকি রে মা আমি আসি আমি তাহলে আসি রে মা আমি আসি নন্দু এবার তোমার চোখে জল মুছে এবার তুমি আমার কথা শোনো তোমার এই দুঃখের খাতা বন্ধ করে এবার তুমি সুখের খাতা খোলো জানো নন্দু আমি না আজ খুব খুশি নন্দু আমি আজ খুব খুশি
একই তুমি এখনো সেই বোকার মতো দাঁড়িয়ে আছো? তুমি তো একবারও জানতে চাইলে না কেন আমি আজ এত খুশি? হ্যাঁ নন্দিনী, হ্যাঁ তা তুমি আজ এত খুশি, তা কেন? জানেন নন্দু, আমি না একজনকে ভালোবাসি, আর সে হলো বিবর্ণ রায়। আর আমাদের ভালোবাসাটাকে বাবা মা মেনে নিয়েছে, তাই আমি খুব খুশি নন্দু, তাই আমি খুব খুশি। নন্দু, তবে যাওয়ার সময় আমি একটা কথা বলে চাই, তোমার অতীতে কি ঘটেছে না ঘটেছে তা আমি কিছু জানি না, আর জানতেও চাই না। তবে তবে তুমি একটা কথা শুনে রাখো, অতীতকে মনে রাখা যায়, কিন্তু অতীত নিয়ে বাঁচা যায় না নন্দু। অতীত নিয়ে বাঁচা যায় না নন্দু, অতীত নিয়ে বাঁচা যায় না। কেন কেন কি আমার মনের কথা বুঝতে চাইছে না? কেন কেন কি আমার মনের কথা জানতে চাইছে না? ওই নন্দিনী আমাকে বলে গেল আমার চোখের জল মুছে ফেলে আমার দুঃখের পাতা বন্ধ করতে। ওই নন্দিনী আমাকে বলে গেল আমার চোখের জল মুছে ফেলে সে তার ভালোবাসার মানুষের কাছে পেয়ে তার সুখের পাতা খোলো। নন্দিনী যদি অন্য কাউকে যদি ভালোবাসবে তাহলে আমার এই ভালোবাসার মূল্য কোথায়? নন্দিনী যদি অন্য কাউকে যদি স্বপ্ন দেখবে তাহলে আমার এই চোখের স্বপ্নের দামটা কোথায়? সবাই কি ভাবছেন? আমি এই বাড়ির ছেলে হয়ে এমন কথা বলছি কেন? বলবো সব আমি বলবো, তবে সময় হলে সব বলবো। আজ আমার একটা মাত্র মেয়ের বিয়ে, বাড়িতে খুশির আলোড়নে আলোকিত, সবাইকে দেখছি নিজে নিজে কাজে ব্যস্ত। এদিকে সময় যে চলে যায়, বরপক্ষকে আনতে যেতে হবে, কাকে যে পাঠাই, আর নন্দুটা বা গেল কোথায়? আমি এখানে কিরে নন্দু, আজ তো তুই খুব খুশি, এত খুশি যে এর আগে কখনো দেখিনি। বাবা আমি খুশি হব না? আজকে তো নন্দিনীর বিয়ে, কত নাচ গান হবে, কত ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। জানো বাবা, আমি খুব খুশি। জানো বাবা, আমার কি মনে হচ্ছে যেন আজকে নন্দিনীর বিয়ে হচ্ছে না, যেন মনে হচ্ছে আমার বিয়ে হচ্ছে। জানো বাবা, আমি খুব খুশি। আমার যে অতীতে ফেলে আসা স্বপ্ন পূরণ হতে চলেছে। না বাবা না, লগ্ন বুঝি বয়ে যায়, রাত বুঝি অনেক হয়ে যায়। আচ্ছা বাবা, আমি তাহলে দেরি করবো না বাবা। আমাকে যে বরপক্ষকে নিয়ে আসতে হবে। আমি তাহলে বরপক্ষকে নিয়ে আসি। আমি কি দেখছি, নন্দর চোখে মুখে যেন প্রতিহিংসার ছবি। না, হয় না, হতে পারে না, অসম্ভব। ও তো আমার সন্তান, আমি এসব ভাবছি, আমি যা ভাবছি সব কিছু ভুল ভাবছি। হয় না, হতে পারে না। ওরে তোরা তুই কোথায় গেলি রে? আরে লগন যে বয়ে যায়। বন্ধ করে সানাই। হে ভগবান, আমি মা হয়ে কেমন করে বলবো? ওরে মা, তোর হবো স্বামী গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। আমি মা হয়ে কেমন করে বলবো? ওরে মা, তোর এই সাদের অলংকার খুলে ফেল, খুলে। নন্দু, এই নন্দু, তুই কথা বলছিস না কেন? কথা বল নন্দু, এই নন্দু, তাহলে কি আমার একমাত্র মেয়ে লগ্ন বসতে হবে? নন্দু, নন্দু। না মা না, আমি বেঁচে থাকতে আমি নন্দিনীকে লগ্ন ভোজটা হতে দেব না মা। আমি বেঁচে থাকতে আমি নন্দিনীকে লগ্ন ভোজটা হতে দেব না। আমি তো আছি, মানে আমি নন্দিনীকে বিয়ে করব। তুই ভাবলি কি করে আমার একমাত্র মেয়ে তোর সঙ্গে বিয়ে দেবো? তাছাড়া তোর মতো এক পঙ্গু ছেলের সঙ্গে। পঙ্গু?
আমি পঙ্গু যা হাত যা, তুই ভালো হয়ে যা হাত যা, তুই ভালো হয়ে যা হাত যা, তুই ভালো হয়ে যা। আমি কি দেখছি? তুই তাহলে পঙ্গু নয়? ও, এখন আমি সব বুঝতে পারছি। এই নাটকের আসল নায়ক হচ্ছিস তুই। না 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 না, আমি এই নাটকের নায়ক নয়, আমি এই নাটকের একজন বড় খলনায়ক। তুই আমাকে মারছিস বাবা। ছোট হয়ে থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি রে গোপা। তুই আমাকে মারিস না বাবা, তুই আমাকে মারিস না। কোলে পিঠে করে মানুষ করেছো, ছোট থেকে বড় করেছো। আরে তোমার এই সাদের পেটে আমাকে জন্ম তো দাওনি। কি ভাবছো না যে ছেলেকে ছোট থেকে বড় করলে মানুষ করলে আর সেই ছেলে তোমাকে এইভাবে আঘাত করছে। একটা কথা মনে রেখো মা, পর কখনো আপন হয় না। আমি কি করছি? যাকে আমি ছোট থেকে মা বলে ডেকেছি, যার মায়া মমতা আমি বড় হয়েছি, আর আমি তাকে এইভাবে না, এ যে পাপ, এ যে অন্যায়। আমি জানি তুমি আমার মা, আর আমি তোমার সন্তান। বুকে আয় গোপা। মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মার স্নেহ মায়ের আদর কোথা গেলে পাবে কেহ, মার স্নেহ মায়ের আদর কোথা গেলে পাবে কেহ, তোমার চরণে মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, তুমি আমার মা। তুই কি বলছিস? মারা গেছি না, আমি এখনই বিচারছি। তুই অপরাধী কোথা আমি সবাইকে বলে দেবো। তুই আমার গাড়ি পাহাড় থেকে ফেলে দিতে চেয়েছিলিস, তুই আমার হবু শ্বশুরকে খুন করেছিস, সবাইকে আমি বলে দেবো। তুই সবাইকে বলে দিবি? আরে তুই সবাইকে বলে দিবি? শালা ভেবেছে মালটা মারা গেছে পাহাড় থেকে ফেলে দেওয়ার পরে, কিন্তু মালটা বেঁচে গেছে। কিন্তু না, বেঁচে তোকে আমি থাকতে দেবো না। আরে তুই বেঁচে থাকলে তবেই তো বলবি। কি করছো বিবর্ণ? তুমি সব কি করছো? কি মা মা তোমার কি হয়েছে মা? তুমি এখানে এইভাবে শুয়ে আছো? ও মা, তুমি কথা বলছো না? ও মা, তুমি কথা বলছো না কেন? ও মা, তুমি দেখো আমি যে কোণের সেজে আছি, তুমি দেখবে না তোমার যে কত সাজ ছিল, তুমি আমাকে এই কোণের সাজে দেখবে, তাহলে তুমি আজ এইভাবে শুয়ে আছো কেন? ও মা, তুমি কথা বলছো না? ও মা, তুমি চোখ খুলে দেখছো না কেন? মা, তুমি শুধু আমাকে একবার বলো, কেন তোমার এই অবস্থা? চুপ করে থেকো না মা। মা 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 বলো বিবর্ণ, আমার মাকে কে খুন
করেছে? একদম চুপ করে থাকবে না বিপন্ন। বলো আমার মাকে কে খুন করেছে? ও ও তোমার মাকে খুন করছো নন্দিনী। তুমি তুমি আমাকে বিশ্বাস করো, ও ও তোমাকে ভালোবাসে না, ও তোমার সম্পত্তিকে ভালোবাসে। আর তোমার মা জানতে পারায় ও তোমার মাকে খুন করেছে। জানো নন্দিনী, জানো, আর আমি বাধা দিচ্ছিলাম বলে ও আমাকে পর্যন্ত খুন করতে চেয়েছিল। মা, ও মা, এ কি হয়ে গেল মা? মা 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 না তুমি না, তুমি ওর কথা বিশ্বাস করো না। ও আমাকে মারতে চেয়েছিল, ওই তোমার মাকে খুন করেছে। বিপন্ন, তুমি জানো তুমি কাকে কি বলছো? যেই মানুষটা ছোট থেকে নিজের হাতে একটা কলম ধরতে পারে না, যেই মানুষটা ছোট থেকে তার পোশাক সে ভালোভাবে পরতে পারে না। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, আর তুমি কি না তাকেই দোষ দিচ্ছ? আমি জানি নন্দিনী তুমি আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। তাই জেনে শুনে আমার একটা খুনি অপরাধীর কাছে তোমার জীবন আমি রাখবো না। আমি কি দেখছি? নন্দু, নবান্ন রায়, নবান্ন রায়। ও তাহলে তাহলে তুমি পঙ্গু না? নয় পঙ্গু না, আমি ছদ্মবেশে ছিলাম। যখন তোমার সাথে ছোটবেলায় খেলতে গিয়ে ওই গাছতে পড়ে কিন্তু দুটো হাত আমার যখন ভেঙে যায়, তখন তুমি আমাকে কত আদর করতে। আমার খাবার তুমি নিজের হাতে খাইয়ে দিতে, আমার এই পোশাক তুমি নিজের হাতে পরে দিতে। এমন আদর আর এমন ভালোবাসা পাওয়ার জন্য ভেবেছিলাম সারা জীবনটাই আমি পঙ্গু সহ্যে কাটিয়ে দিই। তাহলে তাহলে তুমি আমার আদর পাওয়ার জন্য, আমার ভালোবাসা পাওয়ার জন্য, তাহলে তুমি তো আমাকে মারতে পারতে। তুমি তাহলে আমার মাকে মারলে কেন? প্রতিশোধ? তুমি কোন প্রতিশোধের কথা বলছো? প্রতিশোধের কথা বলছে। যখন তোমাদের বাড়ির জন্য ছোট বড় ছিলাম, তখন তোমাদের বাড়ির কাজের মাসে আমাকে বলেছে গোটা গ্রামের সামনে তোমার বাবা আমার বাবাকে গুলি করে হত্যা করে। তখন আমি ঠিক করেছিলাম তোমার বাবাটাকে বাঁচিয়ে তোমাদের এই গোটা পরিবারটাকে আমি শেষ করে দেবো। তাই তোমার এই বিয়ের আগে পর্যন্ত তোমার এই ভালোবাসার মানুষটাকে আমি খুন করতে যাই। তারপর বাড়িতে ফিরে তোমার মাকে আমি খুন করি, কিন্তু ভাগ্যের খেলায় তোমার মাটা হয়তো মারা গেছে আর তোমার এই ভালোবাসার মানুষ বেঁচে গেছে। কিন্তু আজ তোমার বাড়িতে তোমার চোখের সামনে তোমার এই ভালোবাসার মানুষটাকে আমি শেষ করে দেবো। আমি জানতাম তুই একটা বিষাক্ত সাপ যে নিজের ছায়াকেও ছোবল মারে। আজ আমি স্বীকার করছি তোর বাবাকে খুন করেছিলাম আমি রে, আমি। কারণ তোর বাবা ছিল একদম দোষী। মিথ্যে কথা। এটাই সত্যি কথা। তোর বাবা রজতের বউকে খুন করেছিল, সাবিত্রীকে বলাৎকার করেছিল, চাষিদের জমিতে আগুন লাগিয়ে দিয়েছিল রে। কিন্তু নন্দু, আমি কখনো ভাবিনি রে, কখনো ভাবিনি তুই এইভাবে প্রতিশোধ নিবি। নন্দু, আমরা তো তোমাকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম। তাহলে তাহলে তুমি এমন করলে কেন নন্দু? তুমি এমন করলে কেন? বিশ্বাস করো নন্দিনী, এই বদলার খেলা খেলতে খেলতে নিজে যে কখন বদলে গেছি আমি জানি না। প্রতিশোধের আগুনে জ্বলতে গিয়ে নিজের এই হৃদয়টা কখন জ্বালিয়ে ফেলেছি আমি জানি না। তবে নন্দিনী, যাওয়ার আগে তোমাকে আমি একটা কথা বলে যাই, আবার যদি আমি কোনোদিন ফিরে আসি, কোনোদিন আমি নবান্ন রায় হয়ে আসবো না। তোমার চোখে সহজ সরল নন্দু রাম হয়ে ফিরে এই নন্দু, এই নন্দু, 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 এই নন্দু, এই নন্দু, এই কথা বলো, নন্দু, নন্দু, নন্দু।